আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে ৫ টুকরা গরুর মাংস আর সেদ্ধ ৫টি ডিম দিয়ে খুবই মজার কোপ্তা তৈরি করে দেখাবো, যেটা ইফতারের জন্য একদম পারফেক্ট। কেউ চাইলে মুরগির মাংস দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে গরুর মাংস থাকে, সেখান থেকে আপনি চাইলে ৩-৪ টুকরা মাংস বের করে এই কোফতাটি বানিয়ে ফেলতে পারবেন। আপনারা চাইলে এই রমজানে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন বা পরিবারের ছোটো বড়ো সবাইকে খাওয়াতে পারেন। দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে। আর এটা কতটা ক্রিস্পি হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা যে এটা ক্রিস্পি এবং ভেতরটা অনেক সফট আর অনেক বেশি টেস্টি। তো এটার জন্য লাগবে ব্রেড ক্রামস। আমি প্রথমে সাদা পাউরুটি আলাদা করে সেটা টুকরা করে নিয়েছি পাউরুটির গুঁড়া তৈরি করার জন্য। এটা কিন্তু একদম ফ্রেশ পাউরুটি। আমরা এই সাদা পাউরুটির গুঁড়া দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব, তাই এটা আমরা সেপারেট করেছি। আর যে লাল অংশ রয়েছে সেগুলো কিন্তু আমরা ফেলে দিব না, সেটাও আমাদের কাজে আসবে। তো সেগুলো আলাদাভাবে গুঁড়া করে নেব। যখন আমরা কোপ্তাটাকে রোল করব তখন আমরা এই লাল যে পাউরুটির গুঁড়া সেটা আমরা ইউজ করব। তো দুটো আলাদা আলাদাভাবে আমি গুঁড়া করে নিয়েছি। গরুর মাংস আমি কিমা করে নিয়েছি। প্রথমে ১ চা চামচ ভর্তি করে আদা রসুন বাটা দিয়েছে। এরপর দিয়ে দিলাম উঁচু করে 1/2 চা চামচ মরিচের গুঁড়া। আমার কাছে মনে হচ্ছে ঝালটা কম হবে, তাই আবারও একটু দিলাম। আর 1/2 চা চামচে একটু কম হবে উঁচু করে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। উঁচু করে 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। উঁচু করে 1/2 চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদমতো লবণ, 1 চা চামচ ভর্তি করে ঘি, সেই সাথে 2 টেবিল চামচের মতো সয়া সস দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে 2 থেকে 3টির মতো হবে কাঁচামরিচ কুচি রয়েছে। আর প্রায় 1 কাপের মতো বা তার থেকে একটু কম হবে কাঁচা পেঁয়াজ কুচি আমি এখানে অ্যাড করলাম। আর ভাজা পেঁয়াজের বেরেস্তা আছে এখানে 1/2 কাপ বা তার থেকে একটু বেশি, মানে কাঁচা পেঁয়াজটাকে বেরেস্তা করার পর যেটুকু হবে আপনি 1/2 কাপ বা তার থেকে একটু বেশি পেঁয়াজ নিয়ে বেরেস্তা করে নেবেন, তাহলেই হবে। প্রথমে হাফ ব্রেড ক্রামস এটার সাথে মিক্স করে নিচ্ছি। যদি প্রয়োজন হয় বাকিটা আমরা পরে অ্যাড করব। তো এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেমন মাংস আমরা ম্যারিনেট করার সময় খুব সুন্দরভাবে মাখিয়ে নিই, কারণ আমরা জানি যত ভালোভাবে মাখাতে পারবো মাংসের স্বাদটা ততই বৃদ্ধি পাবে। সো এই কিমার ক্ষেত্রেও তাই, আপনি যত সময় নিয়ে সুন্দর করে মাখাতে পারবেন তত বেশি ভালো লাগবে। আর এর মাঝে কিন্তু আমি লেবুর রস দিয়েছি 1 চা চামচের মতো বা তার থেকে একটু বেশি হতে পারে। বাকি যে ব্রেড ক্রামস রয়েছে সেটা দিয়ে সাথে আবারও 1 চা চামচ ঘি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই সময় এত সুন্দর ঘ্রাণ পাবেন আপনি, আপনার কাছে মনে হবে যে এটা কাঁচাই খেয়ে ফেলে। তো সবশেষে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এটার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে। কেউ চাইলে ধনিয়ার পাতাও অ্যাড করতে পারবেন, তবে পুদিনা পাতা দিলে বেশি ভালো হয়। আর একটা বিষয়, লেবু রস অবশ্যই দিবেন, এতে করে এটা কিন্তু জুসি হয়। আবার অনেক সময় দেখা যায় যে মাংসের যে স্মেল থাকে সেটাও কিন্তু থাকে না। এখন কোপ্তা তৈরি করে নিচ্ছে। এর জন্য পরিমাণ মতো হাতের মধ্যে মাংসের কিমা নিয়ে এটার উপরে সেদ্ধ ডিম দিয়ে এমনভাবে সেট করতে হবে যেন ডিমের উপরে পাতলা একটা লেয়ার থাকে মাংসের। অনেক বেশি মোটা করবেন না, একটু পাতলা করে লেয়ারটা দিবেন, তাহলে বেশি ভালো হবে। এতে করে 5 টুকরা মাংস দিয়ে এরকম 8টি ডিম আপনারা তৈরি করে নিতে পারবেন, ডিমের কোপ্তা। এইভাবে বানালে কিন্তু অনেক বেশি মাংসের প্রয়োজন হয় না যে আপনি 1/2 কেজি বা 1 কেজি নিয়ে এসে বানাবেন, দরকার নেই। আপনি যখন কিমা দিয়ে কোনো কিছু বানাবেন এই টাইপ, দেখবেন ব্রেড ক্রামস বেশি করে দিলে এটার পরিমাণ বেড়ে যায়। আমার কাছে মনে হয় যে বরকতময় একটা রেসিপি কিমা দিয়ে এই ধরনের কোনো কিছু তৈরি করলে। আমি 5টা ডিমের কোপ্তা তৈরি করেছি এবং বাকি যে কিমা বেঁচে গিয়েছে এইটা দিয়ে আমি কিন্তু চপ তৈরি করেছি। অর্থাৎ আপনি 2 টুকরা দিয়েও কিন্তু 2 থেকে 3 টুকরা দিয়েও 5টির মতো আপনি ডিমের কোপ্তা তৈরি করে নিতে পারবেন। তো অনেক বেশি মাংসের কিন্তু প্রয়োজন হচ্ছে না। আচ্ছা যাই হোক, এখন আমরা ডিম ময়দার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য একটি ডিম, পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো লবণ এবং নর্মাল পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই মিশ্রণের মধ্যে কোপ্তা ডিপ করে যখন ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়ানো হয় তখন ওপরের যে লেয়ারটা সেটা খুব সুন্দর হয় এবং ব্রেড ক্রাম্বস খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। বাট আপনি চাইলে কিন্তু কোপ্তা শুধুমাত্র ডিমের মিশ্রণের মধ্যেও মানে শুধু ডিমটাকে ফেটে নিয়ে সেটার মধ্যেও কিন্তু এভাবে ডিপ করে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে ভেজে নিতে পারবেন। সেক্ষেত্রে কী হয় যে ডিম থেকে এভাবে ডিপ করে তোলার পর যখন ব্রেড ক্রাম্বসের উপর গড়াবেন তখন ব্রেড ক্রাম্বস গায়ে যে সুন্দরভাবে লেগে থাকবে সেটা হয় না, খুব হালকা হালকা লাগে। বাট এভাবে যদি আপনি ময়দা ডিমের মিশ্রণ তৈরি করে ব্রেড ক্রাম্বসে গড়ান দেখবেন খুব সুন্দরভাবে এটা উপরে ব্রেডগুলো সেট হয়ে যায়, যেটার জন্য উপরের লেয়ারটা একটু মোটা হয় এবং এটাকে অনেক বেশি ক্রিস্পি করতে হেল্প করে। আপনারা যখন তৈরি করবেন তখন বুঝতে পারবেন। তো এভাবেই সবগুলো আমি তৈরি করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সবগুলোই তৈরি করেছি। একবার ভাবুন তো মাত্র 5 টুকরা মাংস দিয়ে কতগুলি চপ এবং নার্গিস কোপ্তা তৈরি করা সম্ভব। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। আমি আগে থেকেই তেল দিয়েছে, তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে একটা একটা করে কোপ্তা ছেড়ে দিয়েছে। তবে চুলার তাপ কিন্তু মিডিয়াম বা তার থেকে কম থাকবে, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে দ্রুত ওপরে কালার চলে আসবে, ভেতরে কিমাটা সেদ্ধ হবে না। তো মিডিয়াম থেকে কম আছে, প্রথমে মিডিয়াম আঁচে রাখবেন, তেল ভালোভাবে গরম হলে মিডিয়াম থেকে কম আঁচে রাখবেন, রেখে বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে ভাজবেন, তাহলে উপরে কালারটাও খুব সুন্দর আসবে, মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে আমি উঠিয়ে আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো যেটা কেমন হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো হালকা আঁচে ভাজলে কি হয়, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পাচ্ছেন যে কালারটা যে কতটা নাইস লাগছে। আমি সামান্য পুদিনা পাতা দিয়ে এটাকে গার্নিশ করছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আপনাদেরকে কেটে দেখাবো। সারাদিন রোজা শেষে এই ধরনের আইটেম যদি ইফতারে থাকে তো মনে করেন যে অন্যরকম ব্যাপার স্যাপার, সবার খুবই ভালো লাগবে। আর যখন আপনি দেখবেন টেবিলে এটা বানিয়ে রেখেছে দেখেই মন চাইবে যে কখন ইফতার করব। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাইকে বিদায় নিচ্ছে। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। তো বাকি যে কোপ্তা এবং চপ রয়েছে এটা আমি যেটা করব যে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দেব। যখন প্রয়োজন হবে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নেব। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলবো তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে প্যানটাকে পিচ্ছিল করে তারপর ছাড়বেন। তা না হলে তেল গরম না হতেই যদি এইটা ডিপ ফ্রিজ থেকে বের করে ছাড়েন বা রুম টেম্পারেচারে নিয়ে এসে নর্মাল করে ছাড়েন দেখবেন গলে যাবে। তো তেল খুব ভালোভাবে গরম হবে, তারপর আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে তেলে ছেড়ে উল্টে পাল্টে ভাজবেন, তাহলে গলে যাবে না।